again. It's a rich thing. হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল trishikasmama। তো তোমরা নিশ্চয়ই থাম্বনেল থেকে বুঝেই গেছো যে আজকে আমরা ফুচকা চ্যালেঞ্জ করতে চলেছি। ত্রিশিকা ওখানে বসে আছে, আর তারও মানে ফুচকা খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিল। তো ভেবো না, এই যে ফুচকা পাপড় নিয়ে আসছে, তাই ভাবলাম যে একটুখানি ফুচকা খাওয়ার সাথে সাথে একটুখানি মজাও হয়ে যাবে। তো একটুখানি মজা করার জন্য আমরা এই চ্যালেঞ্জটা করছি, ঠিক আছে। আর এখানে দেখো আমরা 40টা মোট 80টা ফুচকা নিয়ে নিয়েছি। ওর কাছে 40টা ফুচকা আছে, আমার কাছে 40টা ফুচকা আছে। আর এইখানে এই যে টক জল নিয়ে নিয়েছি, তেঁতুলের জল, আর আলু মাখা নিয়ে নিয়েছি। তো আমরা 2 মিনিট টাইম নেব। 2 মিনিটের টাইমের মধ্যে কে কত বেশি খেতে পারে ফুচকা, সে হবে উইনার, ঠিক আছে। তো আমরা এটা ভিডিওটা করছি, আস্তে বেশি অত স্পিডে খাওয়ারও দরকার নেই, একটুখানি এনজয় করে করে খাবে, নাহলে ফুচকা খাওয়ার মজাটাই নষ্ট হয়ে যাবে। আর কি বলছি বলতো, আর এটা আমরা কি যতটা সম্ভব চাইবো তোমাদেরকে বেশি করে এন্টারটেইন করার, মজা করার, ঠিক আছে। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। এই ধরনের ভিডিও তোমরা আমার চ্যানেলে এর আগে দেখোনি। চেষ্টা করছি তোমাদেরকে এন্টারটেইন করার নতুন ভাবে। তো চলো স্টার্ট করি আজকে। তুমি কিছু বলবে? আমার তো ফুচকা খেতে ইচ্ছে করছে, কিছু বলতে ইচ্ছে করছে না। সামনে ফুচকা দেখে ফুচকা খেতে ইচ্ছে করছে। কতদিন পর ফুচকা খাচ্ছি, খুব ভালো লাগলো খেতে। হ্যাঁ, আর বলে দিই, এটা কিন্তু ফুচকা পাপড় গুলো আমরা কিন্তু এই দোকানের থেকে কিনে আনিনি। ফুচকা পাপড় নিয়ে এসছে, ওগুলো ভেজেছি। বাকি সব বাড়িতে বানানো, সব বাড়িতে, একদম বাইরের কোনো সিন নেই। আমি এখানে টাইমারটা দিয়ে দিই। টাইমারটা কোথায় গেল? ক্লক, আচ্ছা। আর নিয়ম হলো পুরো একদম ফুচকাতে ভালো মতো আলু ভরে জল দিয়েই খাবে, এমন নয় যে জল ছাড়া খেয়ে নেবে। জল ছাড়া বেশি খাওয়া যায় না, জল ছাড়া বেশি খাওয়া যায়, ওই জন্যই তো বলছি জল দিয়ে খেতে হবে, মজা নয়। ও ঠিক আছে, ঠিক আছে, জল ছাড়া খেয়ে নেবে। ভালো লাগে। জল ছাড়া ভালো লাগলেও হবে না, জল দিয়েই খেতে হবে, ঠিক আছে। জল দিই, কম্পিটিশন তো। হ্যাঁ, কম্পিটিশন এটা। তো আমরা টাইমার এখানে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। 2 মিনিট স্টার্ট। রেডি? দাঁড়াও, রেডি রেডি, চলো রেডি। বাবা, এই ফুচকা গুলো যা, এগুলো ভাঙতেই তো অর্ধেক টাইম লাগবে। পাপড় গুলো একটু শক্ত রাখতে হয় না? কতদিন পর ফুচকা আছে, হ্যাঁ? আমি বানিয়েছিলাম। সেমই চলছে, আলাদা হবে।
জল দাওনি? হুম। চিটিং জল দিয়েছি। চিটিং চিটিং, জল দেয়নি। তো তারকের কথায় আমি বিশ্বাস করছি, ও বলছে জল দিয়ে খেয়েছে, তো আমি ওটাই বিশ্বাস করছি। আর আমি এখন চেক করতে পারছি না। তো এবার আমরা গুনে নেব, 40টা আমরা নিয়েছিলাম, তো এখন কটা আছে গুনি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 30টা আমার। এ বাবা, টাইম হয়ে গেছে তো কি করবে এবার? আবার একবার রাউন্ড হবে। আবার রাউন্ড? আরেক রাউন্ড হবে, ঠিক আছে? কিন্তু 2 মিনিট না, 1 মিনিটের। না 2 মিনিটেও হবে। না, ঠিক আছে 1 মিনিটে বলুন। টাইমারটা সেট করে দিই। এটা ইয়ে থামনে চলো আবার রেডি। তো আমাদের টাই হয়ে গেছে, তাই আমরা আবার 1 মিনিটের আরেকটা রাউন্ড করছি। হোপফুলি এবার ঠিকঠাক হবে। তারও একটু আস্তে খাবে। রেডি? রেডি, চলো। ইরি বাবা, আনতেই চাইছে না। রেখে দাও। কেন? তো তারকের এই যে আলু ভরে রেখেছে, খাওয়া হয়নি। মনে হচ্ছে আমি জিতেছি। কটা ছিল বলো? না, ওইটা তো, আরে ওইটা তো আমি আরেকটা নিয়েছিলাম। দেখো না, গোনো না, 30টা ছিল। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24। আর তোমার এইটা 25। আর তোমার এইটা 25। আবার একই। চলো তাহলে আরেকবার হবে। না না না, আর পাচ্ছি না। এই গেমটা শেষ হবে না, আরেকবার হতেই হবে। চলো আরেকবার দেখা যাক, এটা লাস্ট চান্স। এটা লাস্ট। আমাদের একই হচ্ছে না, এটা ইয়েটা করে দাও। কি করা যায়? দুজনা এক্সপার্ট। ও ইয়ে করো, দাও একটুখানি জিততেই দাও তুমি আমাকে। না হয়নি। আবার কত সেকেন্ডে? 30 সেকেন্ডে করছি। 30 সেকেন্ড আর কি ফুচকা খাবো, ভাঙতে ভাঙতেই চলে যাবে টাইম। ওইটাই তো। এটা কি 30 সেকেন্ড হলো? আজকে আমরা হার মানবো না, তাই আবার 30 সেকেন্ডের জন্য টাইমার লাগিয়েছি আমরা। এই তুমি খাচ্ছ কেন? চিটিং। তো রেডি করো। রেডি? হলো না। স্টার্ট। ভাঙা যায় না, এত শক্ত। তিনটে হয়েছি। তিনটে? আমি একটা হয়েছি। মা, জলদি কি করে খেয়ে নিলে তিনটে? কি হচ্ছে এটা? হ্যাঁ,
আমাদের ফুচকা রাউন্ডে 3বার ট্রাই করার পর আমি বিজয়ী হয়েছি। এবার একটা আমি খেতে পারলাম না, ভাঙতে পারলাম না, শক্ত ভাঙতে ভাঙতে টাইম চলে গেল আমার। ঠিক আছে, তুমি উইনার। তাহলে যারা যে হারবে তার জন্য তো একটা কিছু পানিশমেন্টটা দরকার। সে একটা কাঁচা লঙ্কা খাবে শুধু, সেটা আমি খেয়ে নিচ্ছি গো। এরকম কাঁচা লঙ্কা। তো ওইটা তো ফুচকার মধ্যেই ছিল, এটা কি আর কি করবে। আমার লঙ্কা ঝাল লাগবে তারপরে ঝাল আছে, খুব ঝাল। তিসিকাও হেসে দিয়েছে। তো ঠিক আছে, আজকে আমাদের ফুচকা কম্পিটিশন এখানে আমরা শেষ করছি। আমি জিতেছি। তো তোমাদের Winner. কেমন? উইনার। তো আমি জিতে গেছি। তো তোমাদের কিরকম লাগলো আমাকে প্লিজ জানিও। তোমরা বাড়িতে করো এমনি। হ্যাঁ সত্যি, ফুচকা মানে competition এমনি ভালো শুধু লাগবে, ফুচকা enjoy খেতে হবে। হ্যাঁ এনজয় হবে, সত্যি কথা, এটা ঠিক কথা বলছে। আর আমি আলু খেয়েই যাচ্ছি, এখনো যেগুলো রয়েছে সেগুলো খেতে হবে। হ্যাঁ, আলুটা কেমন মাখা হয়েছে দারুণ, বলো? দারুণ। আলুটা ভালো হয়েছে, তেঁতুল জলটা তাহলে ভালো কি হয়েছে। বলছো, ফুচকা দোকান খুলি নাকি একটা? কেউ খেতে আসবে না লকডাউনে। জল, আমার দেখো জল নেই, আমার দেখো জল। আমি কিন্তু জল ভরে ভরে খেয়েছি, আর তারও কিন্তু চিটিং করেছে, তারপরেও জিতেছি আমি। তো ঠিক আছে, আর তোমাদের কিরকম লাগলো আমাকে জানাবে অবশ্যই। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কিরকম লাগলো। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই। আর যদি এরকম ধরনের চ্যালেঞ্জ ভিডিও যদি তোমরা আরো দেখতে চাও তাহলে সেটাও আমাকে জানিও, আমি চেষ্টা করব সেটা পূরণ করার। ঠিক আছে, বাই বাই।